সিকিমের ভয়ঙ্কর পরিস্থিতির সাপেক্ষে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করেছেন। এই মুহূর্তে সর্বশেষ কি পরিস্থিতি জানবো একেবারে গ্রাউন্ড জিরো থেকে। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌস্তব ভৌমিক। সরাসরি চলে যাব সিকিমে আমাদের প্রতিনিধি কৌস্তব ভৌমিকের কাছে। কৌস্তব, সার্বিকভাবে কি পরিস্থিতি সিকিম প্রশাসনের পক্ষ থেকে? সিকিমের কি বলা হচ্ছে সাধারণ মানুষ যারা সিকিমের রাজধানী গ্যাংটকে রয়েছেন তাদের খাবার দাবার বা যেগুলো সমতল থেকে যে সমস্ত শাকসবজি সিকিমে যায় সেগুলো কি পাচ্ছেন তারা? সেক্ষেত্রে কি দাম বেড়েছে? কি পরিস্থিতি? দেখো, গ্যাংটকের যেটা পরিস্থিতি সেটা মোটের ওপরে এখনো পর্যন্ত ঠিকঠাক, কেননা গ্যাংটক শহর এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলি রয়েছে সেগুলো কিন্তু সেভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। তবে গ্যাংটক জেলার যেটা তোমাকে বলে রাখবো, সিংথাম এলাকা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কিছুক্ষণ আগে ভিজিট করেছিলাম এই সিংথাম বাজার। সেখানকার যে মূল বাজার যেটা লাল বাজার এলাকা, সেই লাল বাজার এলাকা একদম তিস্তা নদীর পার বরাবর গেছে এবং সেখানে দেখলাম যে বাজারে এক ভিতরে তিস্তা নদীর জল ঢুকে গেছে এবং যার ফলে বিশাল বালি কাদার সৃষ্টি হয়েছে ওই এলাকায়। এবং তো আমি এই মুহূর্তে রয়েছি শিরওয়ানি বলে একটি জায়গা রয়েছে, সে সিমসাম বাজার থেকে 60 কিলোমিটার যদি আমরা সামনের দিকে চলে আসি উত্তর সিকিমের দিকে। তবে কিন্তু এখানে দেখা যাচ্ছে NHPC-6 যে প্রজেক্ট, তিস্তার যে ড্যামের কাজ হচ্ছিল, আমি ঠিক দেখাবো, ঠিক আমার পেছনেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে NHPC-6 অর্থাৎ তিস্তা নদীর যে ড্যাম, সেই ড্যাম তৈরি হচ্ছিল, নির্মাণ ড্যাম। আর ঠিক তার সামনে দিয়ে একটি ব্রিজ ছিল, সেই যে নদীর স্রোত সেই ব্রিজকে ছুঁয়ে যায় এবং নদীর প্রবল স্রোতে, এই খরস্রোতা তিস্তা নদী, সেই তিস্তা নদীর প্রবল স্রোতে সেই ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া গেছে যে এই যে তিস্তা নদীর যে প্রবল জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসে বৃষ্টি ভেঙে পড়লেও সেই নির্মীয়মান যে ড্যামটি রয়েছে NHPC-6 অর্থাৎ 6 নম্বর যে ড্যামটি তৈরি হচ্ছে সেটি কোনো ক্ষতি হয়নি। দেখো, নদীর জলস্তর এখন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। নদীর যে তিস্তা নদীর জলস্তর সেটা কিন্তু এখান থেকে প্রায় 80 থেকে 90 ফুট নিচে রয়েছে, অনেকটা নিচে রয়েছে। আর যেদিন এই ঘটনা ঘটেছিল, যেদিন এই যে মেঘ ভাঙা বৃষ্টি হরপাবান হয়েছিল, সেই জলস্তর কিন্তু ঠিক এই জায়গাটায় নেমে আসে। আমি ঠিক দেখানোর চেষ্টা করব, সেই দিনের জলস্তর কিন্তু ঠিক এতটা চলে আসে। অর্থাৎ এখনকার যে জলস্তর রয়েছে, জলের যে স্তর, সেখান থেকে কিন্তু প্রায় 50-60 ফুট উপর দিয়ে বইতে শুরু করে। আর জলের যে গতি যতটা ছিল, যার জেরে কিন্তু একটি ব্রিজ নয়, পর বেশ কয়েকটি ব্রিজ ভেঙে যায়। ঠিক এখানে একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজ থেকে পার করে কিন্তু তিমি এলাকা রয়েছে, তিমি সেই এলাকাটি যাওয়া যায়। তার থেকে যদি একটু আগের দিকে চলে যায় 7 কিলোমিটার সামনের দিকে, সেখানে আমরা দেখেছিলাম যে রেইনবো পুল, যেটা রেইনবো ব্রিজ, সেটি ভেঙে পড়েছিল। ঠিক এই দিক দিয়ে সোজা চলে গেলে আমরা জানি গোটা সিকিম জুড়ে প্রায় 14টি সেতু ভেঙে পড়েছে এবং তারপরে এখনো পর্যন্ত যোগাযোগ ব্যবস্থাকে কতটা স্বাভাবিক করতে পেরেছে প্রশাসন? মেন রোড রয়েছে, NH রয়েছে বা বিভিন্ন যে কানেক্টিং বড় রাস্তা রয়েছে, সেগুলিকে প্রথমে সারিয়ে তোলার কাজ করা হচ্ছে এবং আমরা দেখেছিলাম গতকাল থেকে সিকিম প্রশাসনের তরফ থেকে সেই সমস্ত কাজ করা হয়েছে। পাশাপাশি যেখানে ব্রিজ ভেঙেছে সেই ব্রিজগুলো কিন্তু এখন কোনোভাবে তৈরি করা সম্ভব নয়, কাজেই তাদের কিন্তু অনেকটা ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। নামচির দিক থেকে যারা সিকিমের দিকে অর্থাৎ গ্যাংটকের দিকে আসছেন তাদেরকে কিন্তু অনেকটা ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে, এই কারণে বাড়তি ভাড়াও গুনতে হচ্ছে। তবে সব থেকে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, যে উত্তর সিকিমে বেশ কিছু পর্যটক কিন্তু এখন আটকে রয়েছেন এবং তাদেরকে যেটা জানা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে হেলিকপ্টার করে নিয়ে আসা হবে। তবে খারাপ আবহাওয়া থাকার জন্য সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আর মোটের উপরে কিন্তু কিছুক্ষণ আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই সিমসাম বাজারে তারা পরিদর্শনে এসেছিলেন, সাধারণ মানুষের। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি কৌস্তব ভৌমিক। সিকিমের গ্রাউন্ড জিরো থেকে রিপোর্ট তুলে ধরলেন তিনি। এখন এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।